যদি আপনাদের বাড়িতে কোনো ধরনের এলইডি টিভি আছে এবং সেটার যদি ডিসপ্লে খারাপ হয়ে গেছে, কোথায় বানাবো আপনারা চিন্তা করছেন, তাহলে আপনাদের জন্য সুখবর। কম খরচে আপনারা আপনাদের ডিসপ্লে বানাতে পারবেন। শিলচরে এমন একটা মেশিন নিয়ে আসা হয়েছে, সেই মেশিনের সাহায্যে সেই ডিসপ্লে প্যানেলগুলো বানানো হয়। আমাদের শিলচরের প্রেমতলাতে সেই মেশিনটা বসানো হয়েছে বাসন্তী ইলেকট্রনিক্স, সেই বাসন্তী ইলেকট্রনিক্সে। তো আপনারা আপনাদের টিভির যে কোনো ধরনের সমস্যা হলে আপনারা ওনাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো আপনার এটা কয়টা থেকে কয়টা খোলা হয়? এটা তো সকাল 10টা থেকে রাত্রে 7টা অবধি এটাতে সার্ভিস দেওয়া হয়। আচ্ছা। তো এখানে যে এলইডির কাজগুলা হয়, যে এই কাজগুলা বিশেষ করিয়া প্যানেল ডিসপ্লে যেটা হয়, ডিসপ্লের কিছু কাজ হয় যেগুলা মানে এই মেশিন ছাড়া হয় না। আমাদের এই মেশিন দিয়ে এই কাজগুলো হয়, যেগুলা গ্লাস পেপার মানে ডিসপ্লের ভিতর থেকে যেটা কানেক্টার বাইরে হয় আদার সার্কিটে যায়, এগুলো পাঞ্চিং করতে হলে এরকম মেশিনের দরকার। হ্যাঁ, প্লাস মেশিনও হলে হবে না, এটাতে এক্সপার্টের দরকার। যে আমাদের বিজু মাস্টার, তাই উনি এই কাজ করেন। হ্যাঁ, যে কোনো সাইজের যে কোনো ইঞ্চির এলইডি টিভি, এলসিডি এগুলার কাজ উনি করেন। হ্যাঁ, 65 পর্যন্ত, একদম 65 আপ টু উপরে আরও যত বেশি বড় থাকে সবগুলোরই কাজ হয়। কিন্তু অনেকের ঘরে এইসব টিভি এখনও ফালানো আছে, ডিসপ্লের প্রবলেম আছে। হ্যাঁ, যেগুলো আমাদের এখানে এখনও পৌঁছায়নি। তো আমরা চাই যে আমরা এত বড় মেশিন এখানে সার্ভিস দিচ্ছে, এখান এই জায়গার থেকে মানে গুয়াহাটির পরে আর কি বরাকবেলি শিলচরে এটা প্রথম। হ্যাঁ, অনেক দিন থেকেই কাজ চলছে, অনেক কিছু আমরা কাজ করেছি। এগুলা মিজোরাম অব্দি এটার সার্ভিস আছে। হ্যাঁ, মিজোরামের কাজ এখানে আসে, ত্রিপুরা থেকেও প্রায় এখানে আসে। হ্যাঁ, তো এখানে যে সার্ভিস দেওয়া হচ্ছে প্যানেলের সুবিধার জন্য, যেহেতু এই প্যানেলের রিপেয়ারিং করতে বরাকবেলিতে নেই। হ্যাঁ, আমরা বাইরে একটা প্যানেল লইয়া, অনেক দামি দামি প্যানেল আছে যেগুলো লইয়া গুয়াহাটি, ক্যালকাটা, দিল্লি গেলে অনেক খরচ। টিভি প্যানেল না, টিভি এলইডি টিভি, এলইডি টিভি। হ্যাঁ, ডিসপ্লে এলইডি টিভি, এলইডি টিভি হয়, সিআরটি টিভিও হয়, আপনার 4K টিভি হয়, স্মার্ট এলইডি সব অ্যাড্রেসটা কইয়া দিন। হ্যাঁ, তো এটা আমাদের প্রেমতলা এলাইট বিল্ডিং, প্রেমতলা এলাইট বিল্ডিংয়ের ভিতরে এলাইট কমপ্লেক্স বাসন্তী ইলেকট্রনিক। এখানে ভিতরে এসে একদম পিছন দিকে আমাদের শোরুম মানে রিপেয়ারিং শপটা আছে, যেখানে মেশিন টেশিন সব লাগানো আছে। তাছাড়া আপনাদের যদি ফ্রিজ, কুলার বা এসির যদি কোনো ধরনের সমস্যা থাকে, তো নিচে দেওয়া নাম্বার, সেই নাম্বারে কল করে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। ভিডিওটা সবাইকে পাঠিয়ে দেবেন যাতে সবাই জানতে পারে। অনেক মানুষের এরকম মেকানিক না জানার কারণে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। ধন্যবাদ।